হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু গুঞ্জন ক্রিয়েশন। আমি গুঞ্জন। আজ আমি আপনাদের রাজস্থানী বার্ডস দিয়ে একটি ওয়াল হ্যাঙ্গিং তৈরি করে দেখাবো। তো তার জন্য আমার কি কি উপকরণ লাগে সেগুলো আমি আপনাদের প্রথমে দেখিয়ে নিই। তো এর আগের ভিডিওতে আমি বার্ডসগুলো কিভাবে বানাতে হবে তার একটি ভিডিও আমি অলরেডি আপলোড করেছি। আর এটা হচ্ছে পার্ট 2। এটাতে আমি আপনাদের এই বার্ডসগুলো দিয়ে ওয়াল হ্যাঙ্গিং কিভাবে বানাতে হবে সেটার প্রসেসিং আপনাদের তৈরি করে দেখাবো। তো চলুন এটা আমি আপনাদের দেখিয়ে নিই কীভাবে এটা বানাতে হবে। আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। তো রাজস্থানী বার্ডস বানানোর জন্য আমাকে প্রথমে এরকম সিনথেটিকের কাপড় নিতে হবে, বিভিন্ন কালারের কাপড় নিতে হবে। আর এটা হচ্ছে গোল্ডেন টেপ। এটা বই পেপারস দোকানে পাওয়া যায়। এগুলো টেন্ডাইট নিয়েছি আমি, এটা ফেভিকল। আর এই টাইপের কিছু স্টিকার নিতে হবে, রেড, ব্ল্যাক, গোল্ডেন স্টার, এই টাইপের। এটা কালার স্টার। এবং এই টাইপের এটা জুড়ির লেস নিতে হবে। আর এটা আমি একটা বালা ছিল, এটাকে আমি গোল্ডেন টেপ দিয়ে কভার করে নিয়েছি। এটা লাগবে। আর আমি থার্মোকলের বল নিয়েছি বিভিন্ন কালারের। আর সুতো লাগবে। আর এটা হচ্ছে চক। এটা হচ্ছে ঘন্টি, অনেকগুলো ঘন্টি নিয়েছি বিভিন্নভাবে দেওয়ার জন্য। আর বিভিন্ন কালারের বিডস, গোল্ডেন অ্যান্ড হোয়াইট মুক্ত। আর কিছু পমপমস আছে ও বিভিন্ন কালারের বিডস আছে, বিভিন্ন কালারের কাঁচের বিডস আছে, সোলার বিডস আছে, বিভিন্ন কালারের বিডস আছে। তো এই সবগুলো দিয়ে আমি রাজস্থানী বার্ডস তৈরি করব। তো চলুন আমি এই বার্ডসগুলো এবার আপনাদের তৈরি করে দেখাই।
তৈরি হয়ে গেছে আমার রাজস্থানী বার্ডস ওয়াল হ্যাঙ্গার। এটা আমি প্রথম থেকে দেখাচ্ছি। এটাতে বার্ডসগুলো একটার অপোজিটে একটা দিতে হবে। এটা দিয়েছি এখানে, এর মুখটা আছে এদিকে। তো এইভাবে আমি সব বার্ডসগুলো বানিয়েছি। দেখুন এটা ভীষণই কালারফুল হয়েছে। তো আপনিও যদি এইভাবে রাজস্থানি বার্ডস দিয়ে ওয়াল হ্যাঙ্গিং বানাতে চান তো এইভাবে বানাতে পারেন। এটাতে আমি ওয়ালের মধ্যে হ্যাঙ্গিং করে রাখবো। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। See you again.